My dear students, welcome to our today's class online. You know, in the previous class I discussed on some rules of sentence connector. Example আমরা ইউজ করি, আমরা যখন এক্সাম্পল দিই তখন ফর এক্সাম্পল ইউজ করি। তো ফর এক্সাম্পল হচ্ছে উদাহরণস্বরূপ। ফর এক্সাম্পল যেমন রবীন্দ্রনাথ ঠাকুর হ্যাজ রিটেন মেনি প্লেস, তিনি অনেকগুলো নাটক লিখেছেন। ফর এক্সাম্পল যেমন রক্তকবরী, বিসর্জন, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের এক্সাম্পল। এই যে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলতে আমরা এখানে ফর এক্সাম্পল আছে, আবার একইভাবে আমরা ব্যবহার করতে পারি ফর ইনস্ট্যান্স, দৃষ্টান্ত স্বরূপ। হি হ্যাজ সাম অ্যাসিস্ট্যান্স, ফর ইনস্ট্যান্স এ সেক্রেটারি, ওনার কিছু সহকারী আছে। অ্যাসিস্ট্যান্ট, ফর এক্সটেন্ট উদাহরণস্বরূপ। এ সেক্রেটারি মানে একজন সচিব আছেন, সেক্রেটারি সাধারণত উচ্চপদস্থ কর্মকর্তাদের ক্ষেত্রে থাকে, সহকারী থাকে এরকম। তো ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল উদাহরণের জন্য। সাচেস একইভাবে উদাহরণ দিতে ব্যবহৃত হয়, যেমন ঢাকা বোর্ড 17 সালে এসেছে এটা। যেমন ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস, এটা আমাদের পৃথিবীকে কাছে নিয়ে এসেছে। সাচেস যেমন উদাহরণস্বরূপ যদি বলা হয়, ইট হ্যাজ মেড ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার, বিশ্বব্যাপী যোগাযোগকে সহজ করেছে। এই যে যেমন আমরা এখানে যদি আমরা এইটের জায়গায় আমরা যদি বলি মোবাইল ফোন, তাহলে হয়ে যায় না, মোবাইল ফোন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস, সাচেস ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড কমিউনিকেশন ইজিয়ার। আমরা এখানে ইটের জায়গায় মোবাইল ফোন, ইন্টারনেট এগুলো ব্যবহার করতে পারি, যেগুলো আমাদের যোগাযোগের ক্ষেত্রে আনবিলিভেবল অ্যাডভান্সমেন্ট এনে দিয়েছে। ঠিক আছে, আমরা সাচেস ব্যবহার করতে পারি। এরপরে দ্যাট ইজ টু সে, অর্থাৎ অন্য কথায়, দ্যাট ইজ টু সে অন্য কথায়, দ্য টুক রিফ্রেশমেন্ট বিনোদন, দ্যাট ইজ টু সে স্যান্ডউইচেস, তো এখানে তারা কিছু খাবার খেয়েছে বোঝা যাচ্ছে, কফি, বিয়ার অ্যান্ড এগুলো বলছে। দ্য ফটোগ্রাফস, বিয়ার অ্যান্ড চকোলেট, চকলেট খেয়েছে এগুলো, দ্যাট ইজ টু সে। স্পেসিফিক্যালি যেটা আমরা হচ্ছে সুনির্দিষ্টভাবে, যেমন দ্য নিউজ পেপার ওর মোর স্পেসিফিক্যালি, দ্য নিউজ পেপার ওর মোর স্পেসিফিক্যালি দ্য এডিটর ওয়াজ টেকেন টু কোর্ট, আদালতে নেওয়া হয়েছে ফর পাবলিশিং দ্য ফটোগ্রাফস। কোনো কিছু ছবি প্রকাশের জন্য তাদেরকে আদালতে যেতে হয়েছিল, নিউজ পেপার। আর বিশেষভাবে বললে ওই সম্পাদককে, দ্য এডিটর। তাহলে সম্পাদক হচ্ছে একটা পত্রিকার, আমরা যে প্রতিদিন যে নিউজ পেপারগুলো আসে সেখানে যিনি মূল প্রধান, যে একটা সংবাদ ছাপা হলো সেটার দায়িত্বটা হচ্ছে এই সম্পাদকের, এডিটর, তিনি হচ্ছেন ওই পত্রিকার প্রধান। তো তাকে আদালতে যেতে হয়েছিল কিছু ছবি ছাপানোর জন্য। এরপর হচ্ছে অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে টমি ইজ রিয়েলি স্টুপিড, কারো বিরুদ্ধে বলা হচ্ছে হি অ্যাকচুয়ালি স্টিল বিলিভস ইন ফাদার ক্রিস্টমাস। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, আমরা অনেক সময় অ্যাকচুয়ালি কথাটা ব্যবহার করি প্রকৃতপক্ষে অর্থে, আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করি। এরপরে হচ্ছে আই মিন, আমরা অনেক সময় কথা তো বলে আই মিন অন্য কথায় বোঝাতে চাচ্ছি। উই ক্যান নট কন্টিনিউ, আমরা চালিয়ে যেতে পারি না। উইথ দ্য ডিল অন দ্য বেসিস, ডিল অন দ্য বেসিস, আই মিন মানে যেটা আমি বোঝাতে চাচ্ছি, বা অন্য কথায় আমি যেটা, আনলেস ইউ ক্যান ব্রিং ডাউন দ্য প্রাইস, ব্রিং ডাউন মানে হচ্ছে কমিয়ে আনা, যদি না তুমি প্রাইস না কমাও, উই শ্যাল হ্যাভ টু ক্যান্সেল দ্য অর্ডার, তাহলে আমাদের কি অর্ডারটা ক্যান্সেল করতে হবে। তাহলে এটা আমরা যখন কোনো কিছু দরদাম করি তখন আমরা এটা ব্যবহার করি, মানে আই মিন, যখন আমরা কোনো কিছুকে জোর দেওয়ার জন্য, মানে আমি কী বোঝাতে চাচ্ছি সেটা স্পষ্ট করার জন্য এটা ব্যবহার করি। তারপর হচ্ছে ইন আদার ওয়ার্ডস, অন্য কথায়। দে টুক উইথ দেম সাম, তারা তাদের সাথে নিয়েছিল চকোলেট, ক্যান্সার, বিয়ার, এ ফ্লাশ অফ কফি, এ প্যাক অফ স্যান্ডউইচেস, এগুলো নিয়েছিল তারা সাথে। ইন আদার ওয়ার্ডস, এই যে অন্য কথায়, অন্য কথায়। এনাফ রিফ্রেশমেন্টস, অনেক এখানে এটা হচ্ছে বিনোদন। ইউ হ্যাভ নট আনসার্ড মাই কোয়েশ্চেন, তুমি আমার প্রশ্নের উত্তর দাওনি। ইন আদার ওয়ার্ডস, অন্য কথায়, ইউ ডিসঅ্যাপ্রুভ মাই প্রপোজাল, ঠিক আছে, তাহলে তুমি আমার প্রস্তাবকে কি করেছো, অ্যাপ্রুভ করোনি, প্রত্যাখ্যান করেছো, ঠিক আছে। এটা যেহেতু প্রশ্নের, ইউ হ্যাভ নট আনসার মাই কোয়েশ্চেন্স। তাহলে এই যে মাই ডিয়ার স্টুডেন্টস, ইউ অলওয়েজ
have to be very much clear about the uses of the sentence connector. You must try your level best to understand the meaning of the sentences given. In the last classes, or in the actually whenever we get the chance to take more classes, we must try to solve the questions of different board questions, so that you can get a vivid idea about the sentence connector. And you see there are some board questions here also, Dhaka board 2017, Dhaka board 2017. So you know, in the exam there are 10 gaps in the sentence connector. You have to fill up the gaps with the proper sentence connector. At first you have to understand the meaning of the sentences. You must try to understand the sentences. Whenever you are in a struggle to understand the meaning, then you have to read the sentences more than once. You have to read 2 or 3 times the sentences, then you will that's all for today to understand the meaning of the sentence. Stay home. So my dear students,